হ্যালো বন্ধুরা, এখানে ছেলেটি মেয়েটির পাচার বারবার ছবি তুলতেছে। তখন মেয়েটির বয়ফ্রেন্ড বুঝতে পারলো, এই তুই কি করতেছিস? আরে আমি তো কিছু করতেছি না, তুই যদি আমাদের কোনো ছবি তুলিস তাইলে কিন্তু তোর খবর আছে। এরপর যা হলো বন্ধুরা, তোমরা দেখলে পুরাই অবাক হয়ে যাবা। তার আগে বন্ধুরা, আমি এত কষ্ট করে তোমাদের জন্য ভিডিও বানাই। আমার ভিডিওটি ভালো লাগলে তোমরা সাবস্ক্রাইব করে দিও। আর বন্ধুরা, তুমি তোমার মাকে বেশি ভালোবাসো নাকি বাবাকে? অবশ্যই কমেন্ট বক্সে লিখে যেও। তারপর মেয়েটির বয়ফ্রেন্ড বুঝতে পারলো যে তাদের ছবি তুলতেছে। তখন মেয়েটির বয়ফ্রেন্ড মেয়েটির পিছনে এসে দাঁড়ালো এবং বললো, নে নে নে, এবার আমাদের ছবি তুল। তখন ছেলেটি বললো, হাই রে শয়তান, তুই আমাদের ছবি তুলতে দিলি না।